আবার আমরা চলে এসেছি এখন জাফলং নৌঘাট পার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের সিলেটের শেষ দিন। আমরা এখন হোটেল লবিতে আছি, অলরেডি চেক আউট করে ফেলেছি। আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো, তো যাওয়ার আগে আমরা চলে যাব জাফলং। আজকে আপনাদেরকে জাফলং দেখিয়ে তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা চলেন আজকে আমরা ঘুরে আসি জাফলং। আমাদের সাথেই থাকুন, আমাদের পাশে থাকুন। আমরা চলে এসেছি। এখন সিঁড়ি বেয়ে নামতে হবে, একটু সাবধানে। নিচে অনেক দোকানপাট পেয়ে যাবেন। চাইলে জাফলংয়ের আপনারা শিলপাটা নিয়ে যেতে পারবেন, শিল পাথরের। আমরা চলে এসেছি এখন জাফলং নৌঘাট পার। তো এখান থেকে আমরা এই ট্রলারটা ভাড়া করলাম 3200 টাকায়। তো এখানে আপনার মানুষ হিসেবে বোট ভাড়া হয়ে থাকে, প্যাকেজ আছে বিভিন্ন জনপ্রতি, মানে যদি আপনার ট্যুরের লোক বেশি থাকে তখন ওদের প্যাকেজের টাকাটা একটু বেশি চলে আসে। তো আমরা 4 জন ছিলাম, আমাদের 4 জনের 3200 টাকা আমরা যা যা পেয়েছি। আপনার এখান থেকে আমরা চলে যাব হচ্ছে জাফলংয়ের নোম্যান্স ল্যান্ডে। ওইখান থেকে আমরা যাব গিয়ে হচ্ছে ওই পারে থাকবে গিয়ে হচ্ছে মায়াবী ঝর্ণা। তারপর আমরা এখান থেকে চলে যাব খাসিয়াপল্লী জমিদার বাড়ি। এই আমাদের টোটাল প্যাকেজটা পড়েছে 3200 টাকায়। তো চলুন আমরা ঘুরে দেখি এই পুরো জাফলং এলাকাটা। আল্লাহ নাম নিয়ে উঠে পড়লাম, নৌকায় যাচ্ছি। তো এখন আমরা একটু সাইড হয়ে যাচ্ছি, কারণ মাঝ নদীতে অনেক উত্তাল। সাইড দিয়ে যেতে বলল। দূর দূরে পাহাড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর, দেখার মতো একটি জায়গা জাফলং। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। মেঘালয় পাহাড় বেয়ে নদী, সেই নদীতে এখন আমরা। আল্লাহর কি সৌন্দর্য, আল্লাহর কি সৃষ্টি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া এত সুন্দর প্রকৃতি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখেন, এখানে কত প্রবল স্রোত দেখা যাচ্ছে। এই যে ছোট একটি নৌকা এগিয়ে আসছে, ঠিকমতো আসতেও পারছে না, অনেক স্রোত। এখানে অনেক সময় নাকি ছোট নৌকা উল্টিয়ে যায়, তাই আপনারা সাবধানে যাওয়া আসা করবেন এবং সাইড ধরে আসা যাওয়া করবেন, কারণ জীবনের মূল্য অনেক বেশি, রিস্ক না নেওয়াই ভালো। আমরা চলে এসেছি ঘাটপাড়, এখন নেমে যাব। যতই কাছে যাচ্ছি ততই চোখ জুড়িয়ে যাচ্ছে সৌন্দর্যে। বিশাল বিশাল পাহাড়, আল্লাহর অপরূপ সৌন্দর্য নিজের চোখে দেখলাম। এখানে নামার পরে দেখলাম অনেক পাথর। আমি আরও 4-5 বছর আগে যখন এখানে এসেছিলাম তখন এত পাথর ছিল না। তো এখানে আমি গাইড মারফত জানতে পারলাম এখন পাথর উত্তোলন বন্ধ, তাই এখানে অনেক পাথর। অনেক পর্যটক গোসল করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন যে অনেক স্রোত। এখানে আপনার পানিতে নামা অনেক রিস্ক, তো অনেকে সাইডে গোসল করেন। তো বন্ধুরা যদি এখানে এসে গোসল করতে চান, গোসল সেরে নিতে পারবেন, তবে সাইডে থেকে, বেশি গভীরে না নামাটাই ভালো। অনেক বড় বড় পাথর, হাঁটা অনেক কষ্ট। এক সময় কিন্তু বন্ধুরা এখানে এত পাথর ছিল না, এখন অনেক পাথর। মূলত এই পাথর দিয়ে আপনার নো ম্যানস ল্যান্ড যেতে গেলেই আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা চলে এসেছি নো ম্যানস ল্যান্ডের কাছাকাছি। ওই যে উপরে যে দেখা যাচ্ছে সেটা ভারত সীমানা, ওইখানে ভারতীয়রা ওই সিঁড়ি বেয়ে নেমে আসেন নিচে। বিজিবির ক্যাম্প, এটা হচ্ছে সাদা পতাকা, ওইটা হচ্ছে ইন্ডিয়ান জায়গা। যতটুকু শুনলাম এখানে বিকালে ইন্ডিয়ান যারা তারা এখানে খেলাধুলা করেন। আমরা চাইলে হাঁটতে পারতাম কিন্তু গেলাম না।
এটা হচ্ছে বাংলাদেশের বাজার। মূলত এই দোকানপাটগুলি গড়ে উঠেছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট দিয়েই। এখানে আসলে আপনারা ইন্ডিয়ান অনেক ধরনের অনেক পণ্য পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধু, আমরা এখন চলে এসেছি জাফলংয়ে। এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। এখানে দেখা যাচ্ছে যে বিএসএফ দাঁড়িয়ে আছে, আমাদের এদিকে বিডিআর। তো আমরা এখানে যার মাধ্যমে এসেছি, তো আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যে এখানে আমাদেরকে গাইড হিসেবে নিয়ে এসেছেন। তো উনি হচ্ছেন এখানকার স্থানীয় লোক। ভাই, আপনার নামটা? আমার নাম মোহাম্মদ সুলতান রাজা। আচ্ছা সুলতান ভাই, আমি জানতে চাচ্ছি যে আমরা যে পাহাড় দেখতেছি, এটা আসলে ইন্ডিয়ার কোন রাজ্য বা কোন প্রদেশ? এটি হলো মেঘালয় প্রদেশ, আসাম রাজ্য। আচ্ছা, আর এখানে যে এই যে সিঁড়ির মতো দেখা যাচ্ছে, এই জায়গাটা আসলে মূলত নামটা কি? এটি হলো পুরো ডাউকিশ বাজার বলে এটাকে। ডাউকিশ বাজার। এটা টুরিস্ট প্লেস ডাউকি বলা হয় এটাকে। আচ্ছা আচ্ছা, এখান থেকে যারা আসতেছেন ওনারা কি ইন্ডিয়ান না? ওরা ইন্ডিয়ান। আচ্ছা, তো বন্ধুরা এখানে যে দেখা যাচ্ছে এই যে সামনে টুরিস্ট, ওরা হচ্ছে ইন্ডিয়ান, আর আমরা এখানে যারা আছে আমরা সবাই বাংলাদেশি। সো বাংলাদেশি সংখ্যাটাই বেশি দেখা যাচ্ছে এখানে। আর এখানে রবিবার দিন ওনাদের ছুটির দিন। ওনারা এখানে নাকি সুলতান ভাইয়ের মুখ থেকে শুনলাম এখানে নাকি অনেক লোক আসে বাংলাদেশের বড়ুইয়ের আচার, এই যে এখানে দেখা যাচ্ছে। ভাই একটু প্লিজ একটু যদি দেখতে দিতেন। এই এখানে বড়ুইয়ের আচার আর আমরা খাওয়ার জন্য, ঝালমুড়ি খাওয়ার জন্য এখানে আপনার ইন্ডিয়া থেকে অনেক লোক আসেন। তো আমরা এখন মোটামুটি এই জায়গাটা আমাদের ঘোরা শেষ। আমরা এখন যাব খাসিয়া। এখানে জমিদার বাড়ি আছে, খাসিয়া পল্লী এবং জমিদার বাড়ি নাকি সুলতান ভাই? আর এখানে একটা মায়াবী ঝর্ণা আছে, আমরা সেটাও দেখে নিব সুলতান ভাইয়ের সাথে। আর আমার ডিসক্রিপশনে সুলতান ভাইয়ের নাম এবং ফোন নাম্বার থাকবে। আপনারা যদি এখানে আসেন, সুলতান ভাই আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাবে। প্লাস হচ্ছে এখানে একটা বাংলাদেশের বাজার আছে, যেখানে গেলে আপনি ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন সুলতান ভাইয়ের মাধ্যমে। এখানে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই যে আপনারা আসবেন, সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুলতান ভাই আপনাদেরকে অনেক হেল্প করবেন। আর ওনার একটা পরিচয় আছে এখানে, যে আপনার এখানে যে ট্যুরিস্টের যে ক্যামেরা অ্যাসোসিয়েশন আছে, যারা ক্যামেরাম্যান, তাদের নির্বাচিত সহসভাপতি উনি। তো উনি এখানে অনেকে ওনাকে চিনেন, উনি আপনাদেরকে যথেষ্ট হেল্প করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তাহলে চলেন, আমরা খাসিয়া পল্লী যাচ্ছি এখন। এটা আমার ড্রোন শট। এখানে ড্রোন উড়ানো নিষেধ, তারপরও একটু সাহস নিয়ে উড়ালাম, বেশিক্ষণ করতে পারিনি। আমরা এখন যাব মায়াবী ঝর্ণা। এটাই হচ্ছে মায়াবী ঝর্ণা। মূলত এটা মেঘালয় পাহাড় ঘেঁষেই মায়াবী ঝর্ণা। এখন পানি একটু কম, আপনার শুকনো মৌসুম চলছে এখন, বর্ষার সিজনে এবং বৃষ্টির সময় অনেক পানি এখানে ঝর্ণা দিয়ে নিচে পড়ে। যে কিছু কিছু পানি দেখা যাচ্ছে ঝর্ণার। অনেক পর্যটক এই পাহাড়ের যে ঝর্ণাটা, এটা কিন্তু বন্ধু মেঘালয় পাহাড়ের পাদদেশে, এটা ইন্ডিয়াতেই পড়েছে। তবে এখানে ইন্ডিয়াদের সাথে ইন্ডিয়া বাংলাদেশের আপনার একটা মৈত্রী চুক্তির মাধ্যমে এখানে বাংলাদেশিদের আসার ব্যবস্থা করে দিয়েছে বাংলাদেশ সরকার। এখানে অনেক পর্যটক এসে থাকে। অনেক পর্যটক অনেক উপরে উঠেছে, কিন্তু এখানে না উঠাই ভালো, কারণ এখানে যদি আপনি কোনো কারণে পড়ে যান তাহলে মারাত্মকভাবে আহত হওয়ার সুযোগ আছে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে এখানে পাহাড়ে না ওঠার জন্যই। এটি হচ্ছে খাসিয়া পল্লীর রাস্তা। দুধারি গাছ এবং সারিবদ্ধ সুপারি গাছে আপনার ওদের পান চাষ হয়ে থাকে, অনেক পান। এই দুই সাইডেই আপনার যা দেখতে পাবেন সব হচ্ছে পান বাগান। এখানে ওরা কাটা তারের দ্বারা দিয়ে রেখেছে। আমরা চা বাগানে চলে এসেছি। বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বন্ধুরা এখন এখানে। বৃষ্টিতেই আমরা একটু হাঁটলাম। এটি বাংলাদেশ সরকারের একটি চা বাগান। অনেক দোকান আছে আশেপাশে, চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় টুকিটাকি কিছু কিনে নিতে পারবেন। সুলতান ভাই উপকার করতেই আছে।
সুলতান ভাই আমাদেরকে চা পাতা কিনে দিল। না, সুলতান ভাইয়ের সাথে আমাদের মোটামুটি অনেকক্ষণ ভিডিও হয়ে গেছে। তো এখানে এসে সুলতান ভাইয়ের পরিচয় দিলে আশা করি আপনারা ভালো চা পাতা পেয়ে যাবেন। এই ভাইয়া এই যে চা বাগান দেখালাম, এই চা বাগানের অরিজিনাল চা এখানে পাওয়া যায়। এটা সবাইকে দেয় না, বললে হবে অরিজিনাল টি কোনটা, তো উনি ভিতর থেকে বের করে দিবে। এখানে অনেক অনেক কোয়ালিটির টি আছে, জাস্ট আপনাকে বলতে হবে যে আমি একটু ভাইয়া প্রয়োজনে টাকা বেশি দেবো, কিন্তু আমাকে একটু ভালোটা দিবেন, তো উনি আপনাকে দিবে ইনশাল্লাহ। তো এখান থেকে চা নিয়ে গেলে যদি চা খেয়ে ভালো লাগে, ভাইয়ার নাম্বার আছে, ভাইয়ার ফোন দিলে উনি কুরিয়ার করে দিবে। তো আমি আশা করি যে এখানে যে খাসিয়াপল্লী চা বাগান যদি দেখতে আসেন, একবারে প্রথম ঢুকলেই, এই যে এই রাস্তাতে ঢুকলেই ওনার বায়ে যে প্রথম দোকানটা, এটাই ওনার দোকান। ভাইয়ের নামটা কি? শ্রী জয়দেবনাথ। বন্ধু, এটি হচ্ছে খাসিয়াপল্লীর জমিদার বাড়ি, খুব নাম করা। এখানে আশেপাশে এখানকার যে বর্তমান জমিদার আছে তাকে অনেক সবাই সম্মান করে থাকেন। তো খাসিয়াপল্লীতে আসার পর যেটা জানতে পারলাম, এখানে বন্ধু বিয়ে করে, আমরা বাঙালি রীতি অনুযায়ী বিয়ে করার পর বউ যেরকম আমাদের বাসায় আসে, কিন্তু এখানে রীতি হচ্ছে বিয়ে করার পর ছেলে বউয়ের বাড়িতে চলে যায়। খুব সুন্দর একটি রীতি। এটি হচ্ছে জমিদার বাড়ির মূল ফটক। বন্ধুরা, আমরা আপনাদেরকে জাফলং দেখানোর চেষ্টা করেছি আশেপাশে সৌন্দর্যটাকে তুলে ধরার জন্য। বাংলাদেশের সৌন্দর্য, বাংলাদেশের প্রকৃতি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আপনারা ঘুরতে আসবেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলের ভিডিওগুলিতে লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের কাছে এতটুকু আশাই করতে পারি বন্ধুরা, আপনাদের জন্যই কষ্ট করছি। আশেপাশে খাসিয়াদের ঘরবাড়ি, জীবনযাত্রার মান কিছুটা উন্নত হয়েছে, ওনাদের ঘরবাড়ি দেখলেই বোঝা যায়। একসময় এখানে মাটির ঘর ছিল, এখন আদা পাকা ঘর দেখা যায়। বিদায় নেওয়ার পালা, সন্ধ্যা এসেছে, আকাশও মেঘলা। আজকে বন্ধুরা এই পর্যন্তই, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।